হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন রিয়াকশন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। ফার্স্ট টাইম আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে মানে রিয়াকশন দেব। সম্পূর্ণ বয়ান, এটা বয়ান নেই কোথাও এখানে। জাস্ট একটা ছোট্ট মেয়ের যে তার প্রথম তার জীবনে আজানের শব্দ শুনছে, শোনার পরে সে কতটা অবাক হয়। তো এই বিষয়টার উপরে রিয়াকশন। তো আগে ভিডিওটা দেখবো, ইনশাল্লাহ আশা করি আমাদের সাথে আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। আগে দেখি, তারপর আমরা আমাদের রিয়াকশন জানাবো। সাথে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আগে ভিডিওটা দেখি, তারপর আমাদের রিয়াকশন আমরা জানাবো। That's a good one. Yeah, it's the call to prayer. Pail? Yeah, it's the call to prayer. What do you think? That's a good one. That chills. Let's go. That's a good one. তো এটাই হচ্ছে ভিডিও, আর বলার আসলে কিছুই নেই। ভিডিওটা দেখার পরে আসলে যেটা মনে হয়, ছোট যে মেয়েটা যে দেখলেন, সে তার জীবনে প্রথম আজানের শব্দ শুনছে এবং আজানের শব্দ শুনে সে এতটাই অবাক হয়েছে। তার কাছে মানে আমরা সবাই জানি যে বাচ্চারা যাদের বয়স ছোটবেলা থেকে 7 বছর বয়স পর্যন্ত তারা একেবারে নিষ্পাপ হয়ে থাকে। এরপর বিভিন্ন ইসের মাধ্যমে তারা হয়তো মুসলিম হয় প্রত্যেকটা বাচ্চা। পরবর্তীতে তারা পিতামাতা বা পাশের পরিবেশের কারণে তারা অন্য ধর্মের ধর্মান্তরিত হয়ে যায়, সে হয়তো নিজেও বুঝতে পারে না। তো এটা রিয়াকশন দেখলে বুঝতে পারবেন যে ফার্স্ট টাইম আজান শোনার পরে তার ভিতরে যে প্রতিক্রিয়াটা, কিউরিয়াস হয়েছে, হ্যাঁ ভেরি ভেরি কিউরিয়াস, কিউরিয়াস। এতটা অবাক, মানে সে এর আগে হয় নাই এবং এতটা ভালো লাগছে তার। তো শ্রুতিমধুর সাউন্ড কে হ্যাঁ, কখনো শোনে নাই শোনে বিদেশে, নাই, এত আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হয়ে গেছে, কোথা থেকে সাউন্ডটা আসতেছে আসতেছে এবং সে খুঁজতেছে যে কোথায় আছে কোথায় সেই, আছে। কে এই মানে শব্দটা করতেছে, তাকে মানে খুঁজতেছে, চারিদিকে খুঁজতেছে। তো এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য আর কি। যারা মনোযোগ সহকারে আজান শুনে বুঝতে পারবেন আজানের আসলে কতটা মহিমা আছে এবং যে কি হ্যাঁ, একটা কি ফজিলত। সৌন্দর্য আছে, ফজিলত এই আছে। আজান শোনার সাথে সাথে প্রত্যেক মুমিন ভাইদের আমাদের ছুটে যাওয়া উচিত মসজিদে। তো আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমরা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছি, ইনশাআল্লাহ একদিন আমরা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাব এবং আল্লাহ আমাদের তওবাকে কবুল করুক এবং আল্লাহর পথে চলার তৌফিক দান করুক। এবং এনার মতন ছোট ছোট যে ইসলামের যে সৌন্দর্যমূলক ভিডিওগুলো আছে, আমরা পরবর্তীতে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসতেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো আমাদের সাথে উপভোগ করতে পারবেন আপনারাও। নিজেদের ভিতরে পরিবর্তন আনতে পারবেন, পরিবর্তন আনতে আপনি পারবেন, প্লাস আপনার হ্যাঁ ফ্যামিলি শিখতে পারবেন সকলেরই। অনেক কিছু। আমাদের মতো আমরাও শিখতেছি নতুন কিছু, প্রতিদিনই শিখতেছি। আর এই শেখা হয়তো আপনারাও পরিবর্তন হবেন এটার মাধ্যমে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন আর দোয়া করবেন আমাদের জন্য আল্লাহর কাছে, যেন
আমাদের পরিবর্তনটা আস্তে, আস্তে তার কাছে ভালোভাবে কবুল হয়ে যায় এবং আমরাও দোয়া করি আমাদের দর্শক যারা আছেন, যারা দেখতেছেন অবশ্যই তারা আ ইনশাআল্লাহ একসময় ভালো পথে এবং আল্লাহর দেখানো পথেই আমরা সবাই যেতে পারবো এবং জান্নাতে প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। তো থ্যাংক ইউ, ধন্যবাদ।